Alright, so today's question is about or why do we have hiccups or আমাদের হেঁচকি কেন হয়? Alright? আচ্ছা, so hiccup mainly occurs due to the involuntary movement of our diaphragm followed by the sudden closure of our vocal folds. So এখন বুঝতে হবে যে diaphragm জিনিসটা কি? Diaphragm এক ধরনের dome shaped skeletal muscle in our body which divides our thoracic and abdominal cavity. So normally কি হয় যখন আমরা ইনহেল করি তখন আমাদের diaphragm contract করে and air goes into our lung and যখন হচ্ছে আমরা এক্সেল করি then our diaphragm relaxes and air comes out of the lung. এটা নর্মালি হয়ে থাকে নর্মাল মুভমেন্টে, বাট এনি হ্যাভ ফর সাম রিজনস যদি ডায়াফ্রাম একটা ইরেগুলার মুভমেন্ট ক্রিয়েট হয় তখনই হচ্ছে আমাদের মেইলি আমরা হিক সাউন্ড বা হেঁচকিটা আমরা শুনতে পারি, রাইট? সো দ্য রিজনস আর লাইক ওভার ইটিং, এক্সেস ড্রিঙ্কিং, এক্সেস ইটিং, কিংবা হচ্ছে যদি সাডেন কুইকলি যদি ইটিং কিংবা ড্রিঙ্কিং করা হয়। লাইক নর্মালি একটা উদাহরণ দিয়ে বোঝাই যে আমি এক্সেস পরিমাণ খাবার খেলাম, এক্সেস ইটিং হলো, দেন এটা হচ্ছে আমাদের পাকিস্থলী বা আমাদের যে স্টমাক আছে সেখানে গিয়ে মেইনলি জমা হচ্ছে এবং বোলাস ক্রিয়েট করতেছে, রাইট? সো এই যে এক্সেস পরিমাণ যে ফুড থাকতেছে দ্যাট ইভেনচুয়ালি কজেস ব্লোটিং অফ দ্য স্টমাক অ্যান্ড ইভেনচুয়ালি কজ ডিসকমফোর্ট অফ দ্য ডায়াফ্রাম। এখন এই যে ডায়াফ্রামে যে ডিসকমফোর্ট হলো এটাই হচ্ছে এটার ডায়াফ্রামটা ইরেগুলার মুভমেন্টটাকে ক্রিয়েট করবে। সো নর্মালি চিন্তা করুন, যদি আমাদের ডায়াফ্রাম ইরেগুলার মুভমেন্ট হয় সো অবভিয়াসলি আমাদের যে ইনহেল কিংবা এক্সেল এই যে আমাদের প্রসেস সেখানে রেসপিরেশন একটা অ্যাবনর্মালি থাকবে। সো এই যে অ্যাবনর্মাল রেসপিরেশনেও আমাদের তখন এয়ারটা আমাদের কী করতেছে, আমাদের ল্যারিংস থ্রু ট্রাকিয়া থ্রু লাংসে যাবে এবং এই ল্যারিংসের মধ্যে আমাদের মেনলি ভোকাল ফোর্ডটা থাকে। সো যখন সাডেনলি হচ্ছে আমাদের ভোকাল ফোর্ড ক্রস করে এয়ারটা ভিতরের দিকে যাবে, লাংসে যাবে, তখন তো হচ্ছে আমাদের এই ভোকাল ফোল্ডের মধ্যে একটা সাডেন ক্লোজার হবে, রাইট? অ্যান্ড দিস সাডেন ক্লোজার অফ দ্য ভোকাল ফোল্ড মেইনলি কজেস দ্য হিক সাউন্ড হুইচ ইভেনচুয়ালি আমরা যেটাকে বলি হচ্ছে হেঁচকি অর হিকাপস, অলরাইট? আচ্ছা, সো অলওয়েজ যে ওভার ইটিং কিংবা কুইকলি ড্রিঙ্কিং রিজন তাও না, কিছু কিছু ক্ষেত্রে নিউরোলজিক্যাল কজও থাকতে পারে, লাইক ওয়েন অ্যান ইন্ডিভিজুয়াল ইজ আন্ডার স্ট্রেস, তখনও হতে পারে। কেন? বিকজ আওয়ার ডায়াফ্রাম ইজ রিলেটেড উইথ দ্য ভেগাস নার্ভ অ্যান্ড ফ্রেনিক নার্ভ হুইচ ইজ অলসো রিলেটেড উইথ আওয়ার ব্রেন। সো আন্ডার স্ট্রেস কিংবা অ্যাংজাইটি থাকলেও কিন্তু আমাদের হিকাপটা হতে পারে, অলরাইট? আচ্ছা, এখন হাউ ডু উই প্রিভেন্ট হিকাপস, আর আমরা এখান থেকে কীভাবে গেট রিড অফ করতে পারি? নর্মালি বেসিক্যালি বা নর্মালি হচ্ছে আমাদের হিকাপটা হেঁচকিটা আস্তে আস্তে চলে যায়, বাট সামটাইমস ইউ ক্যান ট্রাই লাইক হোল্ডিং ইউর ব্রেথস অর ড্রিঙ্ক আ গুড অ্যামাউন্ট অফ ওয়াটার, এগুলো করলে মোটামুটি হিকাপ চলে যায়। বাট দ্য ফ্যাক্ট হচ্ছে যে ইফ হিকাপ পারসিস্ট ইন ইউর বডি ফর লাইক 48 আওয়ার্স অর 2 days, যদি 2 দিনের বেশি থাকে দেন অবভিয়াসলি ইউ হ্যাভ সাম মেডিকেল লিগাল ইস্যুস অ্যান্ড ইউ অলসো হ্যাভ টু রান টু ইউর ডক্টর ASAP, রাইট? আচ্ছা, এই তো। সো আমরা হেঁচকি হিকাপ বুঝলাম কেন হয়, কীভাবে প্রিভেন্ট করতে সবই বুঝলাম। সো ইয়া, টেক কেয়ার অফ ইয়ার সেলস গাইস অ্যান্ড সি অন দ্য নেক্সট ভিডিও। আল্লাহ হাফিজ, আদিওস।